Come here. পোষা পাখিদের মধ্যে ককাটেল পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ও সবচেয়ে বেশি পালিত পাখি। কিন্তু এই অতি পরিচিত পাখিটির এমন কিছু আশ্চর্য করা বিষয় রয়েছে যেগুলো খুব কম মানুষই জানেন। গ্রো লাইফের আজকের এপিসোডে থাকছে ককাটেল পাখি সম্পর্কে এমন কিছু আশ্চর্য করা বিষয় যা জানলে আপনার মাথা ঘুরে যাবে। নাম্বার 1, সঠিকভাবে ট্রেনিং করাতে পারলে ককাটেল পাখির ছেলে পাখিগুলো মানুষের মতো কথা বলতে পারে। এদের ছেলে পাখিগুলোর কথার উচ্চারণ তুলনামূলক অনেক বেশি স্পষ্ট হয়। Are you a good boy? You're a pretty bird. What you doing? That's right, what you doing? 2 নম্বরে ককাটেল খুবই সামাজিক ও বন্ধুত্বপূর্ণ স্বভাবের পাখি। এরা কখনোই একা থাকতে পছন্দ করে না। এরা অন্য মানুষ এবং অন্যান্য পোষা প্রাণীর সাথে খুব সহজে বন্ধুত্ব করে ফেলে। বিশেষ করে পোষা কুকুর এবং বিড়ালের সাথে এদের খুব ভালো বন্ধুত্ব করতে দেখা যায়। পৃথিবীতে যত ধরনের পোষা পাখি রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি পালিত পাখি হলো ককাটেল। এমনকি সমগ্র পৃথিবীব্যাপী হিসাব করলে দেখা যায় বাজরিগার এবং অন্যান্য প্যারাকিট জাতীয় পাখির থেকেও ককাটেল পাখিকেই মানুষ সবচেয়ে বেশি পালন করে থাকে। তবে এর পেছনে রয়েছে এদের বন্ধুত্বপূর্ণ আচরণ, কিউট নাচানাচি আর অসাধারণ সুরে শীষ দিয়ে ডাকার ক্ষমতা। তুলনামূলক অন্যান্য পাখির চাইতে ককাটেল পাখির গড়ায়ু অনেক বেশি। এমন অনেক ককাটেল রয়েছে যারা 25 বছর পর্যন্ত বেঁচে থাকে। তবে গড়ে হিসেব করলে এক একটা ককাটেল 15 থেকে 20 বছর পর্যন্ত সুস্থ সবলভাবে বেঁচে থাকতে পারে। তবে সেজন্য এদেরকে সঠিক যত্ন ও পরিচর্যা করাতে হয়। এগুলোর উপর এদের জীবনকালটা অনেক নির্ভর করে। ককাটেল পাখি সম্পর্কে আশ্চর্য করা আরও একটা বিষয় হলো এরা যতটুকু না কথা বলতে পারে তার থেকে অনেক ভালো সুর করে শীষ বাজাতে পারে। শীষ দেওয়া পাখিগুলোর মধ্যে এদের মতো সুন্দর ডাক এবং সুর অন্য কোনো পাখি তৈরি করতে পারে না। কখনো কখনো এমনও দেখা গেছে ককাটেল পুরো একটা গানের সুর শীষ দিয়ে নকল করছে। পাখিদের মধ্যে এমন ট্যালেন্ট খুঁজে পাওয়া সত্যি বিরল ব্যাপার। ককাটেল খুবই ঘুমপ্রিয় একটা পাখি। আপনি জানলে অবাক হবেন এই পাখিটি দিনে অন্তত 14-15 ঘন্টা শুধু ঘুমিয়েই কাটিয়ে দেয়। তুলনামূলক অন্যান্য পাখির সাথে এটা কম্পেয়ার করলে ওরা অনেক বেশি ঘুমায়। পরবর্তী অবাক করা বিষয় হলো ওদের বাচ্চা পালন করা। ককাটেল পাখির বাচ্চা হলে মা পাখিগুলো বাচ্চাদের প্রতিপালন করে। কিন্তু বাসা রক্ষার ব্যাপারটা বা প্রকৃতিতে কোনো বন্য প্রাণী যদি ককাটেলের বাসা আক্রমণ করে বসে সেক্ষেত্রে ছেলে পাখিগুলো তাদের সর্বোচ্চ চেষ্টা করে তার বাসা ও বাচ্চাদের রক্ষার। সত্যি বলতে এরা অনেক বেশি সাহসী হয়। ককাটেলের ছেলে পাখিগুলো এতটাই সাহসী যে এরা সাপ কিংবা অন্য যে কোনো হিংস্র বিশালাকার পাখির সাথেও তাদের বাচ্চার জন্য লড়াই করতে পিছপা হয় না। সাধারণত বেশিরভাগ প্রাণীর মধ্যেই মাকে দেখা যায় বাচ্চাদের জন্য বেশি লড়াই করতে, কিন্তু এই পাখিটির মধ্যে তাদের বাবাই বেশি লড়ে থাকে। ককাটেলের এমন কিছু অবাক করা বিষয়ের মধ্যে আপনার কাছে কোনটাকে সবচেয়ে আকর্ষণীয় ও ভালো মনে হয়েছে অবশ্যই আমাদের বলবেন, এবং আপনার কিছু জানা থাকলে সেটাও শেয়ার করবেন। পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।